আমার একটা মায়া ছিল, শ্যামলা গায়ের গড়ন আর মন ভোলানো হাসি। তার হাসি দেখে আমি স্তব্ধ হয়ে যেতাম। তার কথাগুলি ছিল ভীষণ সুন্দর। বিড়ালের যেমন মায়াভরা চোখ আছে, তেমন তার মায়াভরা দুটি চোখ ছিল। চোখ তার শান্ত মায়ার এক শহর ছিল। শান্ত চোখের তলে হারিয়ে যাওয়া আমাদের ভালোবাসার গল্প ছিল। রাত জাগা, কথা বলার কত স্মৃতি ছিল, তার সাথে কত মান অভিমানের গল্প ছিল, কতই না সুন্দর ছিল সেই দিনগুলো। এখন আমার আর আমার মায়ার মানুষটার মাঝে কত দূরত্ব। চাইলেই আর তার সাথে কোনো কথা বলতে পারি না। কেমন আছে আমার মায়ার মানুষটা জানা হয় না। আমার মায়ার মানুষটা এখন আর আমার কাছে এসে মায়াই লাগায় না। সে আমার ভালোবাসার কথা বুঝলই না। এখন হয়তো সে পড়ে আছে অন্য কারোর মায়ার শহরে বাধা পড়ে। অথচ আমার একটা মায়া ছিল, রোজ নিয়ম করে এসে আমার মনটা এলোমেলো করে দিত। তার কথা মনে হলে আমার চোখের জল আর বাধা মানতে চায় না। আমাদের মাঝে দূরত্ব বাড়লেও সে তো এখন আমার বুকের মধ্যিখানে আছে। ভাবি হয়তো সে ভুলেই গেছে এই বিরক্তিকর মানুষটাকে। কিন্তু না, সে তো বলতো কখনোই আমাকে ভুলে যাবে না। আমার মায়াই তো বলতো ভালোবেসে ভুলে যেতে নেই। তাহলে কি ভুলে যাবে না আমায়? আমি যে সুদৃঢ় আগ্রহ ভরে মায়ার কাছে ফিরে যাবার অপেক্ষার প্রহর গুনি। হাতের তালুর উল্টো পিঠ দিয়ে চোখের জল মুছি আর নিজেকে এই বলে সান্ত্বনা দেই, আমার আর আমার মায়ার মানুষটার মাঝে একদিন ঠিক দূরত্ব কমবে। আমি ফিরে যাব আমার মায়ার কাছে। ভালোবাসি আমার মায়ার মানুষটাকে। দিনে রাতে কত কিছু দেখি শুনি, শুধু তোমাকে ছাড়া। আর সবই আমি দেখি। রাতে দুঃস্বপ্ন দেখি, নির্হারা পাখি দেখি, সন্তান হারানোর মায়ের কান্নাও দেখি, রাস্তার পাশে অনাথ শিশুও দেখি, অবহেলিত কুকুরও দেখি, রাস্তার পাশে বসে থাকা অসহায় বিড়াল ছেনা, ব্যর্থ প্রেমিক, সবই দেখি। কিন্তু তুমি কই? তোমার কেন আমি দেখতে পাই না? তোমারে দেখা এত কঠিন কেন বলতে পারো? বারান্দার গিল জুড়ে পড়া বৃষ্টির জল দেখি, মেঘের গর্জনে আকাশে লালচে রং ধারণ করা, পাখির কিচিরমিচির শব্দ, নদীর পাড়ে একে অপরের কাঁধে মাথা রেখে গল্প করা প্রেমিক প্রেমিকা, এসব দেখে বুকের যন্ত্রণা হয়। চারিদিকে হতাশা, না পাওয়ার গল্প, আত্মচিৎকার, বিচ্ছেদ, সব কিছু দেখে এখন অভ্যস্ত হয়ে গেছি। এই একজোড়া চোখ কত কিছু দেখে, দুর্ভিক্ষ, বৃষ্টি, ঝড়, নদী ভাঙনে ঘর বাড়ি হারানো মানুষের কান্না। এই চোখ জোড়া কত কিছু দেখে, কিন্তু তোমাকে কোথাও দেখতে পাই না কেন? এইসব বৃষ্টির দিনে তোমাকে কাছে পাওয়ার লোভ জাগে, উষ্ণ আলিঙ্গনে তোমার সাথে মিশে যাওয়ার ইচ্ছে হয়। ইচ্ছে হয় তোমার বুকে গুটিসুটি মেরে বসে থাকি। আমার না তোমাকে বড্ড বেশি প্রয়োজন। আমার তোমার বুক প্রয়োজন। আমি ঝাঁপিয়ে পড়ে কান্না করতে চাই তোমার বুকে। আমার মাথায় হাত বুলিয়ে দেবে একটু? আমার না দম বন্ধ হয়ে আসছে। তুমি আসলে, পাশে বসলে ভালো লাগবে আমার। জানো, আমার মন খারাপ হচ্ছে ঘন ঘন। মন ভালো হতে চায় না কোনো কিছুতেই। একটু আসবে, আমাকে জড়িয়ে ধরে ভালোবাসি বলবে? বলো না গো। আমার ভীষণ একা একা লাগে। মাইগ্রেনের যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছি। চোখ ফুলে গিয়ে শুধু জল ঝরছে। এসব অসুখে একমাত্র ঔষধ শুধু তুমি। তুমি এলেই সব ঠিক হয়ে যাবে, বুঝলে? মন খারাপটা ছুটে পালাবে, মন ভালো হয়ে যাবে নিমেষেই। তুমি যেভাবে তোমার বিড়াল ছানাটাকে পাঁজর ঘেঁষে ঘুমাতে দাও, মাথায় হাত বুলিয়ে দাও, আমাকেও ঠিক এইভাবে দেবে? বলো না গো, একবারটি দেবে লক্ষ্মীটি? আমার না তোমাকে কাছে পাওয়ার খুবই ইচ্ছে। তোমাকে জড়িয়ে ধরে কান্না করে সব কষ্ট মুছে দিতে চাই, বুঝলে? এই কঠিনতম শহরে বিশুদ্ধ আর বিশ্বস্ত মানুষ খুঁজে পাওয়া খুবই বিরল। এই যে এখানে এক যুগ পেরিয়ে দাঁড়িয়ে আছি আর মনে মনে ভাবছি, জীবনে এমন একজন মানুষ বোধহয় ভীষণ জরুরি, যে এসে বলবে ভয়ের কোনো কারণ নেই, নিশ্চয়তা দেবে
আমি আছি তোমার হয়ে। হয়তো খুব একটা কথা কিংবা দেখা হবে না আমাদের, যেখানে আর যতটা দূরত্বে থাকি না কেন। তুমি এক শহরে আর আমি অন্য শহরে, যেখানে দূর থেকে কে কী করছি কার সাথে জানি না আমরা। এমন লোভিনে তুমি একটা কথা জেনে রেখো যে আমি একান্তই তোমার আছি আর তোমারই থাকবো। আমাদের দুজনের মাঝখানে কেউ আসতে পারবে না। দেখা কিংবা কথায় যতই নিঃসঙ্গতা অনুভব হোক না কেন, তুমি ছাড়া আর কারোর কথা আমি ভাবছি না, কারোর কাছে যাচ্ছি না, তোমার অনুপস্থিতিতে সঙ্গ দিচ্ছি না অন্য কারোর সাথে। ভয় করো না, তোমাকে ছাড়া আমি কখনোই অন্য কারোর হব না। আমার মনে তুমি ছাড়া অন্য কেউ তোমার জায়গা দখল করতে পারবে না। আমি এমন সুযোগ কাউকে দেব না। আমি কেবল তোমার আছি আর তোমার হয়ে থাকবো আজীবন। আমি জানি এই নিশ্চয়তাটুকু তোমার প্রয়োজন আছে। তুমি ছাড়া এই হৃদয়ের শহরে আর কেউ নেই, কেউ থাকে না, কেবল তোমার নাম, তোমার মালিকানা, তোমার রাজত্ব। তোমারে মন ভরে দেখতে চাওয়া রোজ, তোমারে একটুখানি শুনতে চাওয়া কেন এত বিরল পৃথিবীতে। তোমাকে যদি একটু দেখতে না পাই, যদি শুনতে না পাই, তোমার কাছে যদি একটু স্বস্তি শান্তি না পাই, বলো আমি যাব কোথায় তোমাকে ছাড়া? আমরা মানুষরা ভীষণ বোকা। পৃথিবীর সব কিছু ঠিকঠাক মতো চিনতে পারলেও আমরা আমাদের প্রিয় মানুষটাকে চিনতে পারি না। প্রিয় মানুষটাকে নিজের করে পাওয়ার পরও দীর্ঘদিন একই ছাদের নিচে এক বিছানায় পাশাপাশি থেকেও আমরা তাদের চিনতে ভুল করি প্রায় সময়। আর সব কিছু আমরা চিনতে পারি, যেমন আমাদের নিজ শহরের রাস্তা, রাস্তার মোড়ে কয়টা দোকান আছে, কয়টা গাছ আছে, আমরা চোখ বুঝেই বলে দিতে পারি। সেই ছোট্টবেলার স্কুলের দেওয়ালে কী রং, কয়টা রুম, সব কিছু আমরা কি নিদারুণভাবে বলে দিতে পারি। মুখস্থ হয়ে গেছে যেন সব কিছু। দীর্ঘদিন একই জুতা পায়ে দেওয়ার পর হুবহু আরেকটা জুতা পায়ে দিলে তো আমরা তা অনুভব করি, বলে দিতে পারি এই জুতা আমাদের না। অথচ আমরা মানুষ চিনতে পারি না, মানুষ চিনতে ভুল করি সবসময়ের জন্য। মানুষ চেনা সত্যি অনেক কঠিন। জীবনটা মনে হচ্ছে একটা কঠিন যুদ্ধক্ষেত্র। প্রতিনিয়ত জীবনের সাথে লড়াই করে বেঁচে আছি। প্রিয় মানুষ হারানোর শোক এখনও পুরোপুরিভাবে কাটিয়ে উঠতে পারি না। হঠাৎ করেই আমি কেমন এলোমেলো হয়ে গেলাম, মাথা ভর্তি টেনশান, নিজেকে ঠিক করে রাখতে পারছি না কোনো কিছুতেই। এইটুকু বয়সে এসে আমি ক্লান্ত, বারবার হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ি, উঠে দাঁড়ানোর শক্তিটুকু পাই না। যাদের আমি আপন নিজের মানুষ ভেবে ডাক দিতে চাই, হাত বাড়িয়ে দেওয়ার জন্য, তারা দেখি কি নিদারুণভাবে আমাকে পাশ কাটিয়ে চলে গেল। আড়ালে মুখ লুকিয়ে হাসে তারা। আমি শুধু চেয়ে চেয়ে দেখি, ভাবি মানুষ কিভাবে এত তাড়াতাড়ি রং পাল্টায়। একটু সময় নিয়ে হাজারো চেষ্টা করি, আমি আবারও উঠে দাঁড়াই। জীবনে এই পরিস্থিতি না আসলে আমি হয়তো কখনোই আপন পরের পার্থক্য বুঝতাম না। কিছুটা হলেও এখন মানুষ চিনতে পেরেছি। যে মানুষটা কথা দিয়েছিল আমাকে সারা জীবন ভালোবেসে আগলে রাখবে, সেই মানুষটা আমাকে মিথ্যে অপবাদ দিয়ে চলে গেছে অনেক আগে। হয়তো সে কথা দিয়েছিল শুধু মুহূর্তটা সুন্দর করার জন্য। এবার আমি সত্যি অনেক ক্লান্ত, আর লড়াই করার মতো কোনো শক্তি আমার মাঝে অবশিষ্ট নেই। আমি এবার মুক্তি চাই। জানো, আজকাল তোমার কথা আমার খুব একটা মনে পড়ে না, তবে মাঝে মাঝে রাতে আমার হুট করে ঘুম ভেঙে যায়। বুকের ভেতর ভীষণ যন্ত্রণা হয় যখন মনে পড়ে তুমি আর আমার নেই। তখন বুকটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। আমি জানি আমাদের আর কথা হবে না, অপেক্ষা করা হবে না, সারাদিন তোমার একটা মেসেজ আর কলের, একসাথে আর হাঁটা হবে না, চোখে চোখ রেখে ভালোবাসি বলা হবে না। আমি জানি তুমি আর ফিরে আসবে না, তবুও এই কথাটা আমি আমার মনকে বুঝাতে পারি না। মনে হয় চিৎকার করে বলি, কেন তুমি আমাকে ভালোবাসলে না, কেন তুমি আমার হয়ে থাকলে না, কেন আমাকে ছেড়ে চলে গেলে, কি দোষ ছিল আমার? কিন্তু তোমাকে আমার এসব কথা বলা হয় না। তোমার সাথে কথা বলার
যে কোনো রাস্তাই আর খোলা নেই। জানো, আমি প্রতিদিন ভাবি তোমাকে আমি ভুলে যাব, তবুও তোমাকে মনে পড়ে যায়। অলস দুপুরে মনে পড়ে যায়, আমার বিষণ্ণ বিকেলে মনে হয় তুমি পাশে থাকলে হয়তো দিনগুলো এমন বিষণ্ণতা একাকিত্বে কাটতো না, আমার জীবনটা এমন রংচটা হতো না। তুমি ভালোবাসো না জেনেও আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, কল্পনায় তোমাকে আগলে রাখি। তাহলে ভাবো, বাস্তবে তুমি আমার হলে আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসতাম। তোমাকে কল্পনা করে আমি সারাটা দিন কাটাতে পারি। তুমি আমার হৃদয়ে আছো, তোমাকে ভুলে যাওয়ার যে আবার কোনো সাধ্য নেই। তুমি না হয় কল্পনাতেই আমার হয়ে থেকো। মনের বাগানে তুমি আমার একমাত্র ফুল, যে বাগানের মালি শুধু আমি। রোজ একটু একটু করে ভালোবেসে তোমাকে সতেজ করে তুলি।